রাতটা ছিল চুপচাপ, অদ্ভুতভাবে নিস্তব্ধ। চাঁদ আধখান্ধ। দূরে নদীর ধারে একটা গ্রাম, শুভনগর। ছোট্ট নিরিবিলি গ্রাম, যেখানে মানুষের জীবনে দারিদ্র্য আছে, কিন্তু মনগুলো ছিল শান্ত। তবু এই গ্রামের লোকেরা কখনো রাতে পাহাড়ের দিকে যেত না, কারণ তাদের বিশ্বাস ছিল সেই পাহাড়ে এক পরী বাস করে, যার নাম সিলভিয়া। কেউ বলে সে দেবদূত, কেউ বলে অভিশপ্ত আত্মা। শুধু একটাই কথা সবার মুখে মুখে, যে একবার সিলভিয়ার চোখে তাকায় তার জীবন আর আগের মতো থাকে না। সিলভিয়া ছিল আলো ও অন্ধকারের মাঝখানে এক প্রাণী। তার জন্ম হয়েছিল চাঁদের আলো থেকে, আর বেঁচে ছিল মানুষের দুঃখে। সে পাহাড়ের রক্ষক, কখনো ফুল ফোটায়, কখনো ঝড় আনে, কিন্তু তার নিজের জীবনে ছিল নিঃসঙ্গতা, এক শূন্যতা যেটা কেউ জানত না। এক রাতে গ্রামের এক ছেলে, নাম রাজু, মাছ ধরার ছিপ হাতে পাহাড়ের দিকে রওনা দিল। রাজু গরিব কিন্তু স্বপ্নবাজ। সে সবসময় বলতো, আমার ভাগ্য বদলাবে যদি আমি কোনো অলৌকিক কিছু পাই। তার মা তাকে বলেছিল, পাহাড়ে যাস না বাবা, ওখানে পরী আছে। রাজু হেসে বলেছিল, পরী নয় মা, হয়তো ওখানেই লুকিয়ে আছে আমার নিয়তি। বাঁশবনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ বাতাস থেমে গেল। প্রদীপ নিভে গেল। চারপাশে নিস্তব্ধতা, শুধু দূরে জলের শব্দ। রাজু এগিয়ে গিয়ে দেখল, জলাশয়ের ওপর ভাসছে নীলচে আলো, আর সেই আলোর মধ্যে দাঁড়িয়ে আছে এক মেয়ে। তার চুলে বাতাস খেলে যাচ্ছে, চোখ দুটো নীল আগুনের মতো জ্বলছে। রাজু স্থির হয়ে গেল। মেয়েটি বলল, তুই মানুষ, ভয় পাচ্ছিস না? রাজু কাঁপা গলায় বলল, তুই কে? মেয়েটি হাসল, আমি সিলভিয়া, এই পাহাড়ের রক্ষক। রাজুর হৃদয়ে প্রথমে ভয়, তারপর বিস্ময়, আর শেষে এক অদ্ভুত শান্তি নেমে এল। সিলভিয়ার কণ্ঠে এমন কোমলতা ছিল, যেন রাতের বুকে গানের সুর। সে বলল, মানুষেরা আমার নাম শুনে পালায়, কিন্তু তুই থেমে গেছিস কেন? রাজু বলল, তোর চোখে আমি ভয় না, একাকিত্ব দেখেছি। এই এক কথায় সিলভিয়া প্রথমবার হাসল। তার সেই হাসিতে পাহাড়ে বাতাস বইল, ফুলের পাপড়ি উড়ল। সেই হাসির পর থেকেই শুরু হলো তাদের দেখা সাক্ষাৎ। দিনের পর দিন রাজু পাহাড়ে যেত। তারা একসাথে বসত নদীর ধারে, গল্প করত, হাসত, নীরব থাকত। রাজু বুঝত সিলভিয়া মানুষ নয়, কিন্তু তবু তার মনে হতো এই মেয়ে তাকে অন্য কারো চেয়ে বেশি বোঝে। আর সিলভিয়া অনুভব করত, শত বছরের একাকিত্ব ভেঙে কেউ অবশেষে তার পাশে এসেছে। একদিন রাজু বলল, তুই যদি মানুষ হতিস, আমি তোকে বিয়ে করতাম। সিলভিয়া হেসে বলল, আমি মানুষ না হয়েও তোর পাশে আছি রাজু। রাজু বলল, তুই কি আমায় ভালোবাসিস? সিলভিয়া চুপ করে রইল। তারপর ধীরে বলল, ভালোবাসা মানে কাউকে নিজের ভেতরে ঢুকতে দেওয়া। আমি তা অনেক আগে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু তোর চোখে দেখি আবার সেই আলো জেগে উঠছে। রাজুর চোখে তখন অন্য আলো, ভালোবাসা না, এক ধরনের লোভ। সে ভাবছিল, এই পরীর শক্তি যদি আমার হয়, আমি পুরো দুনিয়া শাসন করব। এক রাতে চাঁদের পূর্ণ আলোয় সিলভিয়া রাজুর সামনে তার সত্যরূপ দেখাল। তার ডানা মেলে ধরল, আলোর ঝলকে আকাশ ভরে গেল। রাজু হতবাক হয়ে তাকিয়ে রইল। সিলভিয়া বলল, এই হলো আমার আসল রূপ। আমি তোকে বিশ্বাস করি রাজু। রাজু তার হাত ধরল আর মৃদুস্বরে বলল, তুই আমার। কিন্তু সেই হাতেই ছিল বিশ্বাসঘাতকতার ছোঁয়া। ভোরে যখন সিলভিয়া ঘুমাচ্ছিল, রাজু তার হাত থেকে খুলে নিল সেই আংটি, সিলভিয়ার আত্মার প্রতীক, তার শক্তির উৎস। সিলভিয়া চোখ খুলে বলল, রাজু, তুই কি করছিস? রাজু পিছিয়ে গেল, চোখে ঠান্ডা হাসি। আমি আমার ভাগ্য নিচ্ছি সিলভিয়া। তুই আলোর পরী, আমি মানুষ। মানুষের হাতে আলো থাকলেই সে দেবতা হয়। সিলভিয়া চিৎকার করে উঠল, রাজু না! কিন্তু তখন সব শেষ। রাজু পাহাড় থেকে নেমে গেল। পেছনে রইল সিলভিয়া ভাঙা হৃদয়, নিঃসঙ্গতায়, আর এক অভিশপ্ত শূন্যতায়। সেই রাতে পাহাড়ের ওপর ঝড় উঠল, বজ্রপাত হলো, নদীর জল কালো হয়ে গেল, আকাশ কাঁদল। সিলভিয়া একা বসে রইল আগুনের বৃত্তে, মুখে এক শপথ, আমি আর আলোর পড়ি না, আমি হব অন্ধকারের দেবী। সে শয়তানের উপাসনা শুরু করল, রক্তের বিনিময়ে শক্তি চাইল। বাতাসে আগুনের গন্ধ, আকাশে লাল রং ছড়িয়ে পড়ল। তার ডানা হয়ে গেল কালো, চোখ লাল আগুনের মতো। তার হাসি থেকে ঝরে পড়ল শীতল বিষ। পরদিন সকাল,
রাজু গ্রামের মাঝখানে দাঁড়িয়ে, হাতে সেই আংটি। গ্রামের লোকেরা অবাক, রাজুর মুখে এক অদ্ভুত দীপ্তি। সে বলল, এখন থেকে আমিই রাজা। আর দূর পাহাড়ে সিলভিয়া আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করল, তুই আমার আলো চুরি করেছিস রাজু, এখন আমি তোর জীবন নিভিয়ে দেব। রাত নামল। রাজুর ঘরের জানালায় ঠান্ডা বাতাস ঢুকল। সে ঘুমাতে পারছিল না, বারবার অনুভব করছিল কেউ যেন তাকিয়ে আছে। হঠাৎ মোমবাতি নিভে গেল, আর দরজার সামনে দাঁড়িয়ে সিলভিয়া, কালো পোশাক, লাল চোখ, মুখে ভয়ানক হাসি। রাজু চিৎকার করে উঠল, তুই বেঁচে আছিস? সিলভিয়া ধীরে বলল, আমি মরিনি রাজু, আমি বদলে গেছি। তার কণ্ঠে ঠান্ডা ক্রোধ, তার চোখে জ্বলন্ত আগুন। তুই আমার ভালোবাসা মেরেছিস, এখন আমি তোর হাসিটাও নেব। বাতাস থেমে গেল, দেয়াল কাঁপল। সিলভিয়া হাত তুলল, আর রাজুর চারপাশে আগুনের ঘূর্ণি উঠল। সে যন্ত্রণায় ছটফট করতে লাগলো, কিন্তু পালাতে পারল না। শেষ মুহূর্তে রাজু চিৎকার করে বলল, ক্ষমা কর সিলভিয়া। সিলভিয়া কাছে এসে ফিসফিস করে বলল, যে ভালোবাসা নিয়ে খেলে তার মৃত্যুই তার প্রাপ্য। বজ্রপাত হলো, আলো ঝলসে উঠল, আর রাজু ধীরে ধীরে ভস্ম হয়ে গেল। গ্রামের মাটিতে শুধু ছাই পড়ে রইল। সেই দিন থেকেই শুভনগরে সুখ হারিয়ে গেল। রাত নামলে বাতাসে ভেসে আসত কান্নার শব্দ, নদীর জলে দেখা যেত এক কালো ছায়া। প্রতি পূর্ণিমায় এক তরুণ হারিয়ে যেত, কেউ তাকে আর খুঁজে পেত না। মানুষ বলতো, কালো পরী এসে নিয়ে গেছে। সিলভিয়া এখন এক অভিশপ্ত আত্মা। তার ভালোবাসা শেষ, তার হৃদয় পুড়ে গেছে। সে আর আলো নয়, অন্ধকারের প্রতিমা। কিন্তু একদিন বহু বছর পর এক তান্ত্রিক এল শুভনগরে, নাম তার অর্ঘ্য। সে জানত এই অভিশাপ ভাঙা যায় যদি পরী নিজের কষ্ট স্বীকার করে। অর্ঘ্য পাহাড়ে গেল, আগুনের গন্ধে ঘেরা বনে, আর দেখল সিলভিয়া বসে আছে, একদম নীরব, চোখে ক্লান্তি, মুখে রাগ আর বিষণ্ণতা। অর্ঘ্য বলল, তুই কেন এখনো কাঁদিস সিলভিয়া? সিলভিয়া ফিসফিস করে বলল, ভালোবাসা আমায় মেরেছে। অর্ঘ্য বলল, না, তুই নিজেকে মেরে ফেলেছিস। সিলভিয়া চুপ করে রইল, তার চোখে জল জমল। আমি আর আলোতে ফিরতে পারবো না, সে বলল। অর্ঘ্য এগিয়ে গেল, মাটিতে বসে তার কপালে হাত রাখল। যে ভালোবাসে সে কখনো শেষ হয়ে যায় না। এক মুহূর্তে বাতাস থেমে গেল, পাহাড়ে নিস্তব্ধতা। সিলভিয়ার চোখের জল মাটিতে পড়ল, আর মাটিতে ফুটে উঠল সাদা ফুল। তার ডানা আবার রূপালী হয়ে গেল, চোখে আগুন নিভে গেল। সে ধীরে বলল, আমি কি ক্ষমা পেয়েছি? অর্ঘ্য মৃদু হাসল, তুই নিজেকেই ক্ষমা করেছিস সিলভিয়া। চাঁদ উঠল পূর্ণরূপে। সিলভিয়া আকাশের দিকে তাকাল, আর ধীরে ধীরে মিলিয়ে গেল রূপালী আলোয়। শুভনগরের আকাশে তখন শান্তির ছোঁয়া, বাতাসে চামেলির গন্ধ। কেউ জানে না সে কোথায় গেল। কেউ বলে সে ফের পরীদের জগতে ফিরেছে। কেউ বলে সে এখনো পাহাড়ে আছে, যেখানে ভালোবাসা হারায় কিন্তু আলো কখনো নিভে না। যদি কখনো পূর্ণিমার রাতে তুই নদীর ধারে দাঁড়াস, আর বাতাসে ভেসে আসা একটা কণ্ঠ শুনিস, ভালোবাসা অভিশাপ নয় কিন্তু প্রতারণা সবকিছু শেষ করে দেয়, তাহলে জেনে নিস সেটা পরী সিলভিয়ার কণ্ঠ।